Hey guys, welcome back to my channel সঙ্গীস ব্লগে আরো একটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সামনে পুজো, সবাই ভালো করে কি বলে শপিং করো, ঘোরো ফেরো, মজা করো আর সেফ। ওকে, মুখে মাস্ক লাগিয়ে যেখানে যাবে সেখানে যাবে, মানে মাস্ক লাগে তাই না? তো যাই হোক, আমি বলেছিলাম মিশো থেকে আমার একটা জিনিস এসেছে, তো তোমাদের কাছে সাথে সেটাও শেয়ার করব। তো এই যে এসেছে এটা, এর মধ্যে কি আছে সেটা অবশ্যই তোমাদের দেখাবো, তাই জন্যই ভিডিওটা করা। আর আমি এখনো পর্যন্ত খুলিনি, দেখতেই পাচ্ছ এই যে পুরো প্যাকেটিং করা রয়েছে। এটাকে আনবক্সিং করব তোমাদের সামনেই। আর এটা কেমন এসছে, কি এসছে, এটার কত দাম কি আমি অবশ্যই তোমাদের বলে দেবো। তো চলো খোলা যাক। একটা কাঁচি দেবে গো প্লিজ, ওই কাঁচি দাও না গো, কাঁচি লাগবে বা কিছু দাও। দাদা এটা টেনে দাও দাও। তো এই যে চলো, হাফ ছিঁড়েই দিয়েছে, আমি তাও কাউছো না, পিছন না সামনে থেকেই তো আরেকটা ছিল, এই তো এর ভেতরে একটা আছে, বক্স আছে। এটা এমনি, এটা জাস্ট প্যাকেটিং করা। আগে দাও। কি গো, তুমি 1000 টাকা ক্যাশব্যাক পেয়েছো। কি You have win up to 1000 rupees cashback on this product. You have just give 5-star rating on this product and share the screenshot. It is 90 minimum 50 rupees cashback will be given lucky winner. Can you up to 1000? কাটা লাগবে। Congratulations. আমি 1000 টাকার ক্যাশব্যাক পেয়েছি। এই দেখো মিশো থেকে এটা আমাকে তুমি না, আমি পেয়েছি। তোমার থেকে না, তাহলে তুমি করবে। যাই হোক, এই যে দেখো আমি 1000 টাকার ক্যাশব্যাক পেয়ে গেছি। আর তো যাই হোক, এটা আমার যেহেতু আমার অ্যাকাউন্ট থেকে করিনি, ওর থেকে নিচে তো পাবে হয়তো ওই। তো যাই হোক, হরি আপ, দিস ইজ আ লিমিটেড টাইম ফর এই অফার। দেখো কি করে দেখো, এটা কি করতে হবে সেটা দেখো। তো এই যে এই যে দেখো, এই যে নোভা থেকে এটা উল্টো আসছে। যাই হোক, এটা নোভার। তো এই যে একটা হেয়ারের কি বলে, ক্রাম্পিং না কি বলো ওটাকে, ওই করার, আমি ঠিক অতটা মনে নেই। আমি তো অন্য কালার অর্ডার দিয়েছিলাম, আমি তো এই কালারটা অর্ডার দিয়েছিলে, তুমি পিঙ্ক কালার অর্ডার দিয়েছো। আমি তো কালার দেখি। দেখেছো, আমি ভেবেছি এই কালারটা আমি দিয়েছিলাম, মানে এই কালারটা চুজ করেছিলাম। ও যেহেতু দিয়েছে ভুল করে, ও পিঙ্ক কালারটাই দিয়ে দিয়েছে। যাই হোক, ঠিক আছে, নো প্রবলেম, কালারের সাথে কি কাজ করলেই হলো, তাই না? তো এই দেখো, তোমাদেরকে আমি এটা রিভিউ করে দেখাবো, মানে কিরকম হচ্ছে কি না সেটাও দেখাবো। আমার বোর্ডটা অনেকটাই দূরে, তো একটু দাঁড়াতে হবে একটু। খোলো হয়ে যাবে, খোলো। তো যাই হোক দেখো, এই যে খোলো না তুমি, ওটা এটা খোলো হয়ে যাবে। পায়ের টাকা পাসপোর্ট লবণ তোমাকে করে দিই, দেখাই। আমাকে ওই টিকটিকি এসে গেছে আমার দেখতে, আসবে না অতটা থেকে। বেশ ভালো, এটা নিয়েছে তোমার 238 টাকা, মানে আমি অফারেই ছিল না, 39। হ্যাঁ 240 টাকা, হ্যাঁ। তো যাই হোক, এটা পেয়ে গেছি 240 টাকায়, মানে 1 টাকা প্রথমে ছিল ওটা 235 টাকা, তারপরে যখন আমি অর্ডারটা দিই আবার 4 টাকা বেড়ে গেছে, বাড়িয়ে দিয়েছে। তো যাই হোক, এটা 240 টাকায় আমি পারচেস করেছি, খুবই সুন্দর। তো এখন দেখা যাক এটা কতটা কাজ করে, কি হয়, ট্রাই করব ফার্স্ট। তো দেখা যাক কীরকম হয়। তো চলো দেখে নিই। আমাদের দেখাতে ভুলে গেছে, যেটা এখানে বাটন অফ, এটা কোনো রকম পাওয়ার কিছু করা নেই। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ এই যে এটা অফ করার, অন করার। তো এই যে
আর এই তারটাও খুব একটা ছোট না, তারটাও মোটামুটি আছে বড়। তো চলো করে দেখা যাক কেমন হয়। খুলে নেবো, খুলে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি, নয়তো বুঝতে পারবে না। ওটা হবে না, গরম হবে কিন্তু ওটা হাতে লেগে যাবে তোমার। হ্যাঁ ঠিক আছে, তাই অন করে দিয়েছো? ওটা অটোমেটিক, মানে ওটা কোনো ইয়ে নেই, জাস্ট তো আমি চুলটাকে ছেনে নিচ্ছি। ওয়ে দাঁড়া, ওটা স্ট্রেট হবে না ওটা। তো আমি অল্প একটু চুল নিয়ে ফার্স্টে দেখাবো তোমাদের। এখানে একটু অন্ধকার অন্ধকার আসছে, আমি চুলের সেকশন করে ফেলেছি। তো এখন এটাকে আমি অন করে দিয়েছি লাইন দিয়ে। ওখানে ইয়েটা নেই বোর্ড বলে, তাই জন্য অসুবিধা হচ্ছে, দেখালাম কি হয়। বাহ বেশ সুন্দর হচ্ছে তো, খুব একটা খারাপ না, মানে খুব একটা খারাপ না মানে কি, কম দামে এত কমের মধ্যে, এত লো প্রাইসের মধ্যে আমি এত সুন্দর একটা জিনিস পেয়ে গেছি, খুব একটা খারাপ আসছে না। তো যাই হোক, এটার আগে আমি একটু জেল অ্যাপ্লাই করতে ভুলে গেলাম, তো যাই হোক পরে যখন করবো করে নেবো। তো দেখতেই পাচ্ছ আমার চুলে এটা স্ট্রেট করে। ও আপনি আবার ঠিক হয়ে যায়। তো এই যে দেখো, এই যে হয়েছে কত সুন্দর, বেশ ভালোই লাগছে দেখো। তো দেখতেই পাচ্ছ আমি এই সাইডে আর একটা করছি। তো আমি চুল কোনো ইয়ে করছি না, জাস্ট করছি তোমাদের দেখানোর জন্য। এটা করার আগে সবাই একটু মানে চুলে জেল অ্যাপ্লাই করে নেবে কোনো রকম, নয়তো চুলে খুব ডাইরেক্ট এফেক্ট করলে চুলে মানে ক্ষতি হয়। তো যাই হোক আমি করিনি, তোমরা অবশ্যই করে নিও, আর যখন অন্য সময় করবো তখন তো করবোই। তো দেখতেই পারলে। তো দেখো খুব মানে অল্প দামের মধ্যে একটা খুবই সুন্দর জিনিস পেয়ে গেলাম। তো যাই হোক ভালোই লাগছে, আমি ফার্স্ট টাইম করলাম এটা চুলে, তো নট ব্যাড, খুব সুন্দর লাগছে। তো যাই হোক পুজোতে একদিন এরকম হেয়ারস্টাইল করে বেরোবো, তো ইচ্ছা আছে তাই জন্যই কেনা। আর তোমরাও বলো কেমন লেগেছে অবশ্যই, তো তোমরাও পারচেস করতে পারো এটা, আমি বলবো খুব সুন্দর, খুবই কম প্রাইসের মধ্যে মানে চলে আসবে। তো খুব ভালো জিনিস একটা পেয়েছি, থ্যাংক ইউ, মানে মিশোকে থ্যাংক ইউ বলা উচিত। যাই হোক তো দেখো এই দিকটাও সুন্দর হয়ে আছে। হ্যাঁ অবশ্যই, এটা রিভিউ দিয়ে দেবে তুমি। তো ঠিক আছে চলো, দেখতেই পারলে। তো আর এই ভিডিওটা আর বড় করছি না, আর তাহলে আবার পরে কোনো ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে এরকমই। তো আজকের মতো টাটা, লাভ ইউ অল, ভালো থেকো সুস্থ থেকো সবাই, আর আমার ভিডিও অবশ্যই অবশ্যই দেখতে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকমই নতুন কোনো আরও ভিডিও দেখার জন্য। আর তো ঠিক আছে চলো টাটা, তোমরা পাশে থেকো সবাই, আর এরকমভাবে সাপোর্ট করে যেও, তোমাদের ভালোবাসা দিও, অনেক দূর যেতে পারবো, না হলে যেতে পারবো না। তো চলো টাটা, আজকের মতো দেখতেই পারলে। যাই হোক তো